কি আছে দাদা এটা? হোয়াইট লাসা, দাম কি? হোয়াইট লাসা হ্যাঁ, দামটা কি রেখেছো? 9000 টাকা। 9000 টাকা। আচ্ছা, এই যে দেখো, ঠিক আছে। শার্টিং পাই। আচ্ছা, কি দাম রেখেছো? 1500 টাকা জোড়া। 1500। এবারে যদি কেউ দেখে ভিডিও দেখে আসে একটু কম সম হবে তো? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এই যে এটা ল্যাব তো দাদা? হ্যাঁ, ব্ল্যাক ল্যাব। ব্ল্যাক ল্যাব। এটা কত দাম রেখেছো? 8000 8500। 8000 8500। ঠিক আছে দাদা, একজন কমেন্ট করেছিল মোটামুটি 5 থেকে 6 মধ্যে কোনো ল্যাব পাওয়া যাবে কি? না না না, অনেক কম বাজেট হয়ে যাচ্ছে না ওটা? আচ্ছা, ম্যাক্সিমাম মোটামুটি 8। আমার কাছে 7 7.5 থেকে স্টার্ট আছে। 7.5 থেকে স্টার্ট। ঠিক আছে, কোয়ালিটি হিসাবে দামটা। আচ্ছা, ঠিক আছে। কমেডিয়ান রাখো। দেখাচ্ছে এই যে হোয়াইট ল্যাব আছে, এটা 3.5 কেজি করে বডি। 3.5 কেজি করে বডি আছে। ম্যাসিভ বাচ্চা আছে। আচ্ছা, কত দিনের এগুলো? এরা আজকে 38 দিন। আজকে 38 দিন হলো। ভ্যাকসিন দেওয়া? হ্যাঁ, না না, ভ্যাকসিন 38 দিনের ভ্যাকসিন আছে। আচ্ছা, ভ্যাকসিন হয় না। কি দাম রেখেছো এগুলো? এগুলো 8500 টাকা। 8500 টাকা দাম। ঠিক আছে দাদা, কোয়ালিটির উপর দাম হয়। কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে দামটা। দাদা একটু বার করে দেখাও না কি পায়রা আছে না আছে। এই যে কি পায়রা আছে দাদা এটা? জিরিয়া পায়। আচ্ছা, এটার দাম কি রেখেছো? এই 300-400 টাকা। 300-400 টাকা করে। এই সবগুলো কি একই নাকি? হ্যাঁ, হ্যাঁ। আর এই উপরের থাকটা কি আছে একটু দেখো। ওগুলো আমি আমাদের বাচ্চা দেখাচ্ছি। আচ্ছা, ঠিক আছে। কি দাম আছে? 300 টাকা। দাম, এর নামটা কি? এটা ফুলসিয়ার বাচ্চা, সিয়ামেন্ডাসের বাচ্চা। ঠিক আছে। আর সব থেকে উপরে যেটা আছে এগুলো জিরিয়া ম্যান্ডাস হচ্ছে নাম। নিজের টাকা বার করে দেখান না। আমাদের সিয়ামেন্ডাস সেম নেয়, সেম কোয়ালিটি, সব সেম অরিজিনাল। হ্যাঁ। দাম কি? 300 টাকা। খুব কম দাম, খুবই কম দাম। এই যে এখানে অনেক পাখি স্টক দেখতে পাচ্ছি, যে এমনি বেশি কত অনেক পাখি স্টক আছে এখানে। তোমার কি দাম এটা? এটা 500 পেয়ার। 500 টাকা পেয়ার। নাম কি আছে? এইটা ব্লু মার্কস আছে, কোবাল মার্কস আছে। দাম 1500 টাকা। 1500 টাকা। 600 টাকা পিস। আচ্ছা, এটা কি দাম আছে এটা? এগুলো সব 500 টাকা পেয়ার। 500 নিচে টাকা 250 টাকা, ওখানে জাবা এক পেয়ার 700 টাকা। জাবা এক পেয়ার 700 টাকা। ঠিক আছে দাদা। হ্যামস্টার দেখতে পাচ্ছি, কি দাম দাদা হ্যামস্টারগুলো? 600 টাকা। 600 টাকা জোড়া। আর এই যে খরগোশগুলো? 350 আছে, 450 আছে। 350, 450। আর কিছু স্টকে নেই, সব সেল হয়ে গেছে। আর এই যে শার্টিং পাই। আচ্ছা, কি দাম রেখেছো? 1500 টাকা জোড়া। 1500। এবারে যদি কেউ দেখে ভিডিও দেখে আসে একটু কম সম হবে তো? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এ সবগুলো একই নাকি? না, 800-1200। আর এই নিচে যেটা আছে দাদা? হ্যাঁ, নিচে নিচে ওইটা 1500 টাকা। 1500 টাকা। নাম কি আছে এটা? সিরাজ, সিরাজ। আর এই কটাই পায়রা আছে কাকার কাছে। এগুলো কি আছে নিচে? চুয়াচন্দন, সুন্দরী। আচ্ছা, দাম 800 টাকা, 1200 টাকা। 800, 1200। ঠিক আছে, দুটো আছে। এটা কি আছে দাদা? ডোবারম্যান আছে এটা। ডোবারম্যানটা কি? ডোবারম্যান কত দিনের? এটা 2 মাসের উপরে বয়স আছে ডোবারম্যানটা। 2 মাসের ওপর বয়স আছে। দাম কি আছে ডোবারম্যানটার? ডোবারম্যানটার দাম আছে 10,000 টাকা। এটা ফিমেল আছে। ফিমেল। আর এটা এটা গোল্ডেন রিট্রিভার আছে। কি রেখেছো দাম? কালার গোল্ডেন রিট্রিভার আছে। কত দিনের এটা? এটা 50 দিন প্লাস বয়স আছে। 50 দিন প্লাস বয়স আছে। দাম কি আছে? দাম 13,000 টাকা আছে। 13,000 টাকা। ঠিক আছে। আর নিচে এগুলো কি আছে একটু দেখাও না। দাদা এটা কি আছে? এটা গোল্ডেন রিট্রিভার আছে। গোল্ডেন রিট্রিভার আছে দুটো। এটা একটু বড় বয়সে আছে। আরে বয়স কত? এটা 2 মাস প্লাস বয়স আছে। 2 মাস প্লাস বয়স আছে। আচ্ছা, আর দাম কি রেখেছে এগুলোর? এগুলো 11,000 টাকা, 12,000 টাকা। 11,000, 12,000। মেল 12, ফিমেল 11। এটা কালারটা একটু ডাউন আছে, মানে লাইট কালার আছে। হ্যাঁ,
ওই কারণে। আচ্ছা ঠিক আছে। ল্যাব দেখানো হচ্ছে। এটা হচ্ছে ল্যাব। আমাদের যে 1 জানুয়ারিতে একটা অফার চলে আসছে যে 7,000 টাকা দামের ল্যাব। আচ্ছা এই সেই ল্যাব মানে সেই প্রাইসে রাখা হয়েছে এই ল্যাবটার প্রাইস। ওই ল্যাবগুলো সব সেল হয়ে গেছে। একজন কমেন্ট করেছিল মোটামুটি 7,000-এর মধ্যে ল্যাবের জন্য। হ্যাঁ তো 7,000 টাকা ল্যাব। আচ্ছা এটা হচ্ছে 7,000 টাকার ল্যাব, যে কমেন্ট করেছিল তার জন্য স্পেশাল এটা, ঠিক আছে। আর এটা কত বয়স হচ্ছে? এটা হচ্ছে কালার অড আইস আছে, অড আইস। চোখের কালারটা দেখুন একটু আলাদা রকম। আচ্ছা নাকের কালারটা আলাদা আছে, পায়ের কেটো কালারটা আলাদা আছে দেখুন। এটা হচ্ছে অড কালার আছে, এটা অড আইস ল্যাব আছে। কতদিন বয়স ওটার? এটা বয়স 42 দিন বয়স আছে। 42 দিন বয়স। আর সব কটা কি একই নাকি? ল্যাবগুলো বয়স প্রায় একই রকমই আছে। ঠিক আছে ল্যাব, ঠিক আছে 7,000 টাকা দামের ল্যাব। না এটা দাম বেশি। এটা কত দাম আছে? 7,000 ভিতরে আছে। 7,000 ভিতরে আছে। এটা কত দাম আছে? 8,500। 8,500 টাকার ল্যাব, ঠিক আছে। কারো যদি লাগে দাদার কাছে এসো, তার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দেবো। কারো লাগে দাদার কাছে। আর দাদার বাড়ি হচ্ছে ডানকুনি স্টেশন। আচ্ছা এটার আর ওইটার মধ্যে কোয়ালিটির অনেক ডিফারেন্স আছে। দাদার বাড়ি ডানকুনি স্টেশনের কাছে, ঠিক আছে। কারো লাগলে তার সাথে কন্ট্যাক্ট করো। রেড ক্যাপে ক্রস আচ্ছা কত টাকা করে দাম? 35 টাকা পিস। 35 টাকা পিস। আর এইগুলো সর্দেল আছে, দাম? 15 টাকা জোড়া। 15 টাকা জোড়া। এটা মলি আছে, কি দাম? 5 টাকা পিস। 5 টাকা পিস। এটা জেব্রা আছে 5 টাকা পিস। 5 টাকা পিস। এটা গোল্ড পিস আছে 5 টাকা, 10 টাকা পিস। 10 টাকা পিস। আর এই যে গামলিটটা? আমলেটটা গাপি আছে 5 টাকা পিস। আর এই যে একটা বড় দেখতে পাচ্ছি এখানে, ওটাও হচ্ছে গোল্ড পিস আছে 10 টাকা পিস। 10 টাকা পিস।